আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা যারা ভাবতেছেন 12,000 টাকায় কিবোর্ড মাউস সহ এসএসডি হার্ড ডিস্ক সহ 4 GB র্যাম দিয়ে আপনারা মনিটর সহ একটি কমপ্লিট পিসি কিনতে যাচ্ছেন, আমাদের আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে আপনারা যারা ভাবতেছেন 12,000 টাকার ভিতরে একটি কম্পিউটার কিনবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকেও কিনতে পারবেন বা এই পিসিতে কী কী আছে এগুলো আপনারা জানতে পারবেন। তাছাড়া আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন যে পিসির প্রোডাক্টের যে বর্তমান আপডেট প্রাইস আছে এগুলো জানার জন্য। তো অবশ্যই আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এই পিসিতে কি কি প্রোডাক্ট আছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট প্রাইসও বলে দিব। তাহলে আপনারা যারা প্রাইস জানতে চাচ্ছেন আপনাদের অনেকটাই উপকার হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইজন ভাই এখানে বসে আছে। তো তাদের জন্যই মূলত আমরা পিসি বিল্ড আপ করছি। তো এখন আমরা ওনাদের সাথে পরিচিত হব যে ওনারা কোন জায়গা থেকে আসছে বা কিভাবে আমাদের কাছে আসছে। তো প্রথমত ভাই আপনার নাম? মোহাম্মদ নাইম। আপনি পেশায় কি করেন? ড্রাইভিং করেন। জি। আর আপনার বাসা কোথায়? সরাইল টিগর। সরাইল টিগর। তো আপনি যে কম্পিউটারটি কিনছেন আমাদের থেকে, তো এই কম্পিউটারটি দিয়ে কি কাজ করবেন? আমি মূলত কোনো প্রফেশন ভাবে কিনি নাই, শখের বসে কিনছি আর কি। শখের বসে কিনছেন, গান টান শুনবেন বা ইউটিউবে ভিডিও দেখবেন, এডিটিং ছবি টবি করলাম, এইগুলো ইয়াটিয়া করবেন। আর উনি, আপনার নাম? আমার ফ্রেন্ড। আমার নাম মোহাম্মদ জুয়েল। জি। আপনি পেশায় কি করেন? ড্রাইভিং এ আপনার বন্ধুর সাথে আসছেন নাকি দেখার জন্য? হ্যাঁ, বন্ধুর সাথে আসছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা ওনাদের পিসিতে চলে যাব এবং দেখাবো যে 12,000 টাকার ভিতরে যে আমরা কমপ্লিট সেটটি ওনাদেরকে দিয়ে দিছি, তো এর মধ্যে কি কি আছে। এটি হচ্ছে ওনার ইনভয়েস। তো ওনার নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, নাইম। উনি হচ্ছে টিগর সরাইল থেকে আসছে। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার। তো ওনার ইনভয়েসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 12,224 টাকা। যেহেতু উনি অনেক দূর থেকে আসছে, আমরা 224 টাকা ওনাকে ডিসকাউন্ট দিয়ে দিছি। তো এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এইচপি, ডেল এবং লেনোভো ব্র্যান্ডের যে কিবোর্ডগুলো আছে 350 টাকার, আর ব্র্যান্ড পিসির কিবোর্ডগুলো এগুলো আমরা ওনাকে দিয়ে দিছি। তো এই কিবোর্ডগুলো আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। তো এটি হচ্ছে ডেলের অরিজিনাল কিবোর্ড। তো এই কিবোর্ডগুলো আপনারা যারা লং টাইম ব্যবহারের জন্য একটি ভালো কিবোর্ড নিতে চাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে এইচপি, লেনোভো, ডেল এবং এসারের ভালো মানের ব্র্যান্ড পিসির অরিজিনাল কিবোর্ড পাবেন। এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা। তারপর হচ্ছে আমরা ওনাকে যে আমরা মাউস ওনাকে দিছি অ্যাফোরটেকের অরিজিনাল মাউস, এটি হচ্ছে 310 টাকা। এটি হচ্ছে বর্তমান আপডেট প্রাইস। তো অ্যাফোরটেকের কিবোর্ড মাউস কিনলে আপনারা অবশ্যই দেখে কিনবেন যাতে কোনো ধরনের কপি না থাকে। তো এটি হচ্ছে অরিজিনাল কিবোর্ড মাউস। তো অনেকটাই ভালো মানের একটি মাউস অ্যাফোরটেকের। তো এর প্রাইস হচ্ছে 310 টাকা। তারপরে আমরা ওনাকে যে মনিটরটি দিছি, এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ মনিটর, স্টার এক্সের একটি মনিটর। 3500 টাকা ওনাকে আমরা ধরে দিছি, 17 ইঞ্চি। তো এটি হচ্ছে স্টার এক্সের একটি মনিটর, আর প্রাইস হচ্ছে 1700 টাকা। এটি হচ্ছে 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। আর মনিটরের প্রাইস বর্তমানে অনেকটাই বেড়ে গেছে। তো এর সাথে কি কি পাবেন? এর সাথে অরিজিনাল একটি বিজিএ কেবল পাবেন, একটা চার্জার পাবেন এবং চার্জারের যে পাওয়ার কেবল আছে এটি থাকবে। তবে আপনারা যারা চাইনিজ মনিটর কিনবেন, আপনারা বিজিএ কেবলটি দেখবেন অরিজিনাল কিনা, কারণ বিজিএ কেবলটি যদি অরিজিনাল না থাকে তাহলে কিন্তু মনিটর জিরজির করবে বা কালারের সমস্যা করবে বা বিভিন্ন ধরনের প্রবলেম করবে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই বিজিএ কেবলটি চেক দিয়ে নেবেন। তারপর হচ্ছে যে মনিটরটি আছে, তো এই মনিটরটি আমরা অফিসিয়ালভাবে অনেকগুলো সেল করছি। তো এই মনিটরটি অনেকটা ভালো মানের, সাইড নেগেটিভ নাই। আপনারা যারা কম প্রাইসে 17 ইঞ্চি মনিটর কিনতে যাচ্ছেন নতুন, তো এই মনিটরগুলো আপনারা নিতে পারেন, মোটামুটি অনেকটাই ভালো মানের। তারপর আমরা ওনাকে যে আপনারা দেখতে পাচ্ছেন যে পিসি প্যাকেজ আমরা দিছি ওনাকে, এটি হচ্ছে 8,000 টাকায়। তো 8,000 টাকার এই প্যাকেজটি আগে আমাদের ছিল 8,800 টাকা। তো এখন আমরা এটি 8,000 টাকা করে দিছি। তো 8,000 টাকার ভিতরে আপনারা কি কি পাচ্ছেন আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। প্রথমত হচ্ছে এখানে যে কেচিং আছে আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাপটেকের খুবই ভালো মানের একটি কেচিং, এবং এই কেচিংটি আকারে অনেকটাই বড়। আমি দেখাচ্ছি। এর মধ্যে আপনারা যে কোনো জেনারেশনের এবং যে কোনো মাদারবোর্ড আপনারা
এর মধ্যে লাগাতে পারবেন। এবং এর পিছনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের লোপ আছে, এটি ফ্লোরও ব্যবহার করতে পারবেন। এবং এই কেসিংটি অনেকটাই শক্ত এবং অনেকটাই মজবুত। এর মধ্যে 2টি SSD 2টি হার্ড ডিস্ক লাগাতে পারবেন। তো এই কেসিংটি এর মধ্যে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে 120 GB WD-র একটি SSD। তো 120 GB SSD। তারপর হচ্ছে মাদারবোর্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে ECS কোম্পানির একটি কোরিয়ান ভালো মানের মাদারবোর্ড, এই 41-এর। এটি হচ্ছে DDR3 এবং এর মধ্যে 4 GB র্যাম দেওয়া হয়েছে এবং ডুয়াল কোর এবং কোর প্রসেসর দেওয়া হয়েছে এবং ইন্টেলের ফ্যান এবং গিগা পাওয়ারের একটি পাওয়ার সাপ্লাই। তো এই হচ্ছে ওনার যে টোটাল প্যাকেজ আছে, এটি SSD দিয়ে DDR3 4 GB র্যাম দিয়ে 8000 টাকায় এই পিসিটি। তো আপনারা যারা ভাবতেছেন ট্রেনিং সেন্টারের জন্য কম প্রাইসে একটি পিসি দরকার বা পার্সোনাল ব্যবহারের জন্য আপনারা একটি পিসি কিনতে যাচ্ছেন অথবা অফিসিয়াল কাজের জন্য একটি পিসি কিনতে যাচ্ছেন, আপনারা এই পিসিটি কিনতে পারেন একবারে কম প্রাইসে, টোটাল সেট 12,000 টাকায়। তো আপনারা যারা ভাবতেছেন অনলাইনে এই পিসিটি অর্ডার করবেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন অথবা আপনারা আমাদের যে অ্যাড্রেস আছে ব্রাহ্মণবাড়ি আশিক কম্পিউটার, আমাদের দোকানে এসেও আপনারা পিসি আপনারা দেখে শুনেও নিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে লাইক দিবেন, কমেন্টস করে মতামত জানাবেন আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে যারা কম প্রাইসে একটি পিসি কিনতে যাচ্ছে তারা এই পিসি সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। আর এটি হচ্ছে আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেল আশিক কম্পিউটার অফিসিয়াল। আর আমাদের আগের যে ইউটিউব চ্যানেল আছে আশিক কম্পিউটার অ্যান্ড হার্ডওয়্যার ল্যাব, তো আমাদের এই 2টি চ্যানেলেই আপনারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ভিডিওতে।